বন্ধুরা দেখো বর্ষার দিনে পদ্মা নদী কেমন হয়। অসাধারণ। ফেরির উপরে আসি, দেখো ফেরি ছেড়ে দিয়েছে। পদ্মা নদী বিশাল। আসলে নদীতে যারা নৌকা চালায় তাদের মনে মনে হয় কোনো দুঃখ থাকে না, বুঝছো? দুঃখ বেশি থাকে যারা শহরে বেশি থাকে, ওদের ভিতরে দুঃখ বেশি থাকে। যারা গ্রামে থাকে তাদের মনে দুঃখ কম। যারা নদীতে, পদ্মা নদীর মাঝি যারা, তাদের মনে দুঃখ কম, কারণ এই নদীর সাথে তারা কথা বলতে পারে, এই জন্য তাদের মনে দুঃখ অনেক কম। এই বিশাল নদীর ভিতরে অসাম। সাথে আকাশটাও বেশ সুন্দর, বৈরী আকাশ। অনেক সুন্দর। ফেরিগুলা দূরে দূরে ভেসে চলেছে, দেখো অনেক সুন্দর। পদ্মা নদীর মাঝেই পড়েছি, খুব ভালো লেগেছে। আসলে পদ্মার এই বিশালতা মনের দুঃখকে মুছে দেয়। লঞ্চ ঘাট, লঞ্চ আছে। পদ্মা নিয়ে কত কবিতা লেখা হয়েছে, উপন্যাস, গান হয়েছে। এখন নদীর পানি ঘোলা আছে, দেখো। ওয়েদার ইজ ভেরি কুল। পদ্মার সাথে আকাশটা যেমন সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আমার যখন অনেক কষ্ট হয়, দুঃখ থাকে, মনে হয় যেন নদীতে নৌকা নিয়ে ঘুরতে যাই। তোমাদের কেমন, কার কার এমন মনে হয় বলো তো? অসাম আকাশ। এই নদীতে আসলে যাইতে ইচ্ছা করবে না। দেখো একটা নৌকা চলতেছে। রাতে পদ্মা নদী অনেক বেশি ভালো লাগে। নদীর পানিতে যখন আলো পড়ে ঝিকঝিক ঝিকি ঝিকি করে, ভাল লাগে। দেখছো তোমরা আকাশ, দেখো। পদ্মা নদীর শেষ কোথায়, শুরু কোথায়, সেটা তো জানি না। রাতের আলো পর্দার পানিতে পড়লে ঝিকঝিক করে, সেটা বেশি ভাল লাগে দেখতে। তোমাদের দেখাইতে পারলাম না যেহেতু আমি দিনের বেলা যাইতেছি, বুঝছেন না? বন্ধুরা দেখো, আমরা ফেরি কেবল ছেড়ে দিয়েছে, এখন মাঝ নদীতে চলে যাচ্ছে ফেরি আস্তে আস্তে। অসাধারণ। মানুষ আছে
ফাইনালি চলতে চেঙ্গা মজা যে যা কোনো কিছু থাকবে ব্যাংক আমরা দূরের থেকে আসছি ভাই মাফ করো ভাই মাফ করো বিপ্লবনের ভাজা বিপ্লবনের কখন ভাজা তাও না